এক্সপ্রেসো কফি মেকার উইথ ক্যাপাচিনো মেকার বাংলাদেশে এই প্রথম। পানিটার স্টোরেজ দিবেন হচ্ছে এই যে পাশে ভাই, এটা খুলে ওয়াশ করা যাবে। পুরোটা এইভাবে খুলতে পারবেন, আপনি টান দিয়েছেন খুলে গেছে। 1.5 লিটার পানি দিতে পারবেন। 1.5 লিটার পানি মানে আপনার 10 কাপ কফি হবে। 100 থেকে শুরু করে 300 ডিগ্রি স্পিড আপনার গরম পানিটা বের হবে। চিনি দুধ দিয়ে এখানে ধরবেন, আর এখানে যখন ওপেন করে দিবেন স্পিড এটা মিক্স হয়ে যাবে। এগুলার কোম্পানি থেকে 1 বছরের গ্যারান্টি আছে ভাই। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে স্পেশাল এক্সপ্রেসো ক্যাপাচিনো মেকার দেখাবো, যেটা কফি মেকার নামে আমরা অনেকে চিনে থাকি। বাসাবাড়ি কিংবা কমার্শিয়াল ইউজের জন্য চমৎকার এই এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে আমরা অলরেডি চলে আসছি সুমাইয়া ট্রেডার্সের। আপনারা অনেকেই জানেন নিউ মার্কেট এরিয়াতে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় হচ্ছে সুমাইয়া ট্রেডার্স, যাদের দোকান নাম্বার হচ্ছে 4-139-40-41। সুন্দর এই চমৎকার আইটেম দেখাতে আমাদের সাথে অলরেডি চলে আসছে মামুন ভাই। মামুন ভাই, কি খবর? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো ভাই, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। তো আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি ভাই, আমরা কফি হাউসের সেই আড্ডা হবে। আড্ডাটা আজ আর নেই। আচ্ছা, নেই, ঘরে বই আড্ডা দিমু, সমস্যা কি? তাই নাকি? হ্যাঁ, আচ্ছা। মনে করেন এক্সপ্রেসো কফি মেকার হচ্ছে এমন একটা কফি মেকার, ধরেন আপনি একটা ফ্রম সহ কফি যদি আপনি বাজার থেকে কিনে খেতে চান, সর্বনিম্ন 100 টাকা প্রাইস আছে। আর জিগাতলা একটা আছে তো 300, 400, 500। আমরা অত গভীরে না যাই। তো মনে করেন এক্সপ্রেসো কফি মেকার উইথ ক্যাপাচিনো মেকার বাংলাদেশে এই প্রথম একসাথে কিন্তু আপনারা দেখতেছেন। ওকে, যেমন এখানে লেখা আছে দেখেন, মিয়াকো পার্টস অফ ইউর লাইফ। এটা মিয়াকোর অথেন্টিক প্রোডাক্ট এবং মিয়াকোর শোরুম এটা। ওকে, এক্সপ্রেসো কফি মেকার উইথ ক্যাপাচিনো মেকার। আবার এই যে রেড সুইচ যেটা দেখতেছেন, এটা কিন্তু একদম অরিজিনাল 2023 এর কালেকশন। ওকে, এখানে লেখা আছে দেখেন 2023 কোয়ালিটি অ্যাওয়ার্ড। ওকে, মানে 23 এর কোয়ালিটি রিলেটেড প্রোডাক্টের অ্যাওয়ার্ড জিতে আসছে। একদম মনে করেন এই তিনটা জিনিস দেখতেছেন। এই যে রেড সুইচ, অনেকে ভাবেন যে রেড সুইচ কিন্তু মিয়াকোর প্রোডাক্ট না, অ্যাকচুয়ালি না। মিয়াকোর প্রোডাক্টই হচ্ছে রেড সুইচ, আর রেড সুইচ মানে হচ্ছে মিয়াকোর প্রোডাক্ট, কারণ মিয়াকো নিজেই এটা ইম্পোর্ট করে থাকে। আচ্ছা, তো আপনি এই যে দেখেন এখানে এক্সপ্রেসো কফি মেকার, এখানে লেখা আছে দেখেন 3 in 1 কফি মেকার ক্যাপাচিনো মেকার। আচ্ছা, এটাও 3 in 1, এটাও 3 in 1। এখানে ডিফারেন্সটা হচ্ছে, যেমন এটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেম, এটা হচ্ছে আপনার ডিজিটাল সিস্টেম, আর এটা হচ্ছে আপনার ডিজিটাল সিস্টেম। এখন এক্সপ্রেসো কফি মেকার হচ্ছে কি ধরনের, মানে কি কাজের জন্য আপনি নিতে চাচ্ছেন, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আচ্ছা, কি আমি বিজনেস শুরু করব? ধরেন আপনার একটা দোকান আছে, এখন আপনি বড় একটা কফি মেকার অ্যাফোর্ড করতে পারতেছেন না। বড় একটা কফি মেকারের দাম মিনিমাম 1.5 থেকে 2 লাখ টাকা। এক্সপ্রেসো কফি মেকারের দাম আমি 4.5 লাখ 5 লাখ টাকা দামেরও দেখছি। আচ্ছা, তো এইগুলো হচ্ছে কি, ধরেন আপনার একটা ছোট রেস্টুরেন্ট আছে, কিংবা আপনি বাসা বাড়িতে কফি অনেক খান, কফি খেতে আপনার বেশি পছন্দ হয়, অফিসের জন্য, বাসার জন্য, কিংবা ছোট একটা কমার্শিয়াল রেস্টুরেন্টের জন্য কিন্তু আপনি এক্সপ্রেসো কফি মেকার প্লাস হচ্ছে ক্যাপাচিনো মেকারটা আপনি ব্যবহার করতে পারেন। ইভেন আমি একটা জিনিস দেখছি, বিভিন্ন বড় বড় শোরুম গুলাতে কাস্টমারকে আপ্যায়ন করার জন্য যে কফি খরচ হয়, ভাইরে ভাই, সেই খরচ কি বলবো ভাই আপনার, মানে দুঃখের কথা, আমরা নিজেরাই প্রতি মাসে বিল দিই 5,000 টাকার উপরে। কিন্তু আপনারা একটা কিনতে পারেন, কিন্তু আমাদের বানানোর মতো সময় নেই ভাই। যারা আমাদের দোকানে আসে তারা কিন্তু জানে যে আমরা প্রচন্ড পরিমাণে ব্যস্ত থাকি। এই যে মানুষ অনেক ধরনের ভিডিও করে, কফি বানায় দেখায়, কফি অমুক করে তুমুক করে, ব্লেন্ডারে আদা রসুন হলুদ ভাঙে, এই সময়টুকুই নাই। কারণ আমরা দরজাটা অফ করে যখন ভিডিও করি, কাস্টমার এসে সামনে দাঁড়া থাকে। তো ধরেন যদি কাস্টমার এসে দাঁড়া থাকে, সেক্ষেত্রে ভিডিও করা যায় না, এটা আগে দুনিয়ার সবকিছু পরে। অবশ্যই। তো এই জিনিসটা আপনি দেখেন, যখন আপনি ব্ল্যাক কফি খান না, অনেকে দেখা যাচ্ছে কি যে চিনি ছাড়া কফি খেতে পছন্দ করে, কিন্তু এটা কিন্তু মানেন অনেক খায়, আমিও খাই, আমার বাসায়। এই দেখেন এটা হচ্ছে ক্যাপাচিনো মেকার। ওকে, ঠিক আছে, মানে এই যে কফির উপরে যে একটু স্পেশালিটি, এগুলা এটা হয় ক্যাপাচিনো মেকার। আচ্ছা, এবং ডাইরেক্ট ইভেন যদি কেউ আপনার ব্ল্যাক কফি খেতে চায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ব্ল্যাক কফিটাও এখানে খেতে পারবেন, যেটাকে র বলে, সেই র হিসাবে কিন্তু আপনি খেতে পারবেন। প্লাস হচ্ছে ক্যাপাচিনো হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন। শুধু এইটার ক্ষেত্রে না, এখানে তিনটা যে কফি মেকার, মানে কফি মেকার উইথ ক্যাপাচিনো মেকার যেটা দেখতেছেন, সেম ফিচার, কিন্তু কোম্পানিও এক, কোয়ালিটিও এক, গ্যারান্টি ওয়ারেন্টিও সেম, জিনিসও এক। এখন আপনার বলতে পারেন যে ভাই এগুলো আমি আসলে কোথায় দিয়ে কোথায় ব্যবহার করব, আমাকে কোনো স্টোরেজ আছে কিনা, কি করতে হবে, খালি কথাই কইতাছেন। আমি আপনাকে বলি ভাই, এইটা হচ্ছে কফি মেকারের যে অপশনটা আছে। ধরেন আপনি বাজার থেকে কফি ডিব্বা কিনলেন, এখন ডিব্বাটা ঘোরা থাকে। আর এক্সপ্রেসো কফি মেকার ইউটিউবে দেখবেন যে কফিটা যখন এখানে দেয়, এই যে বাড়িটার ভিতরে কফিটা থাকবে, মিলাই দেখবেন, কফিটা যখন এখানে দিয়ে দেয়, এই যে জিনিসটা দেখতেছেন, এটা দিয়ে সমান করে দেয়। ওকে, খেয়াল করবেন, এটা দিয়ে সমান করে যখন দিবেন,
তো আপনার এই কফিটা এখানে বসায় দিলেন, এটা হচ্ছে ট্রে, এটা দিয়ে কফিটা কিন্তু আসবে। আচ্ছা, তো আপনি এইখানটায় লক করে দিবেন। এটা কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রেই সেম, আমি প্রত্যেকটা হয়তো বোঝাতে পারবো না, একটা দিয়ে বোঝাচ্ছি। আচ্ছা, তো আপনি এই যে দেখেন এখানে কিন্তু একটা লক সিস্টেম আছে বাদশা ভাই। আচ্ছা, ভেতরে দেখেন ভিতরে এই যে 1 দেখাই 2 যাচ্ছে 3টা অপশন আছে, এখানেও কিন্তু 3টা অপশন আছে, রাইট? ইয়েস। এখন আপনি এইটা এখানে বসাইছেন না, এই এখানে বসানোর পরে কিন্তু এটা লক করে দিবেন এইভাবে। ওকে, লক করে দিলাম, হয়ে গেছে। এখন আপনি পানি কোথায় দিবেন? পানি কোথায় দিবেন? লাগবে, পানি লাগবে না, পানি ছাড়া আপনি কফি মেকার কিভাবে ব্যবহার করবেন? তো পানি লাগবে হচ্ছে, কিভাবে পানিটা দিবেন সেই জিনিসটা আমি দেখাই দিতেছি। পানিটা দিবেন হচ্ছে পিছনে। আচ্ছা, এই দেখেন পানিটা দিবেন হচ্ছে পিছনে। ওকে, এখানে স্টোরেজ আছে। হ্যাঁ, এখানে স্টোরেজ আছে, একদম ইজি স্টোরেজ আছে। এটার স্টোরেজটা একটু বেশি সুন্দর। ও নাইস, এটা এবার একদম ট্রান্সপারেন্ট। ইয়েস। এবার এই যে স্টোরেজ, এই যে দেখেন এই যে পিছনে প্রত্যেকটারই কিন্তু স্টোরেজ থাকবে। এখানে এটা একটু ট্রান্সপারেন্ট ডিজাইন আছে, এখানে একটু সুন্দর, বাহ, স্টোরেজ ভালো লাগছে। তো স্টোরেজ যেটা আছে, আপনি পানিটা কোথায় দিবেন আপনার প্রশ্ন। তো এই যে এইটা তখন এটা থাকবে না, এটা উঠে ফেলাবেন এখানে। এই যে পানিটার স্টোরেজ দিবেন হচ্ছে এই যে পাশে ভাই। ওকে, এটা খুলে ওয়াশ করা যাবে, পুরোটা এইভাবে খুলতে পারবেন আপনি, টান দিয়েছেন খুলে গেছে। আচ্ছা, এটা ম্যাক্সিমাম 1.5 লিটার পানি দিতে পারবেন। 1.5 লিটার পানি মানে আপনার 10 কাপ কফি হবে। 10 কাপ কফি হবে, একদম যতটুকু আমরা খাই, যতটুকু কফি আমরা আচ্ছা, খাই। পানি তো হিটেড থাকবে? হ্যাঁ, পানি একদম ফুল বয়েল থাকবে। আর এটা হচ্ছে ফুড গ্রেড 100%। আচ্ছা, এটা আর্মি পার্সনরা বেশি ইউজ করে, তো ওখানে তো আর ফালতু জিনিস ব্যবহার হয় না, তাই না? না না না, অবশ্যই। এটা এখানে যখন আপনি ব্যবহার করবেন, এটা ওখানে বসায় দিলেন, পানিটা এখানে দিয়ে দিলেন। এখন আপনার প্রশ্ন হচ্ছে চিনি দিব কই, দুধ দিব কই? দুধ দিব কই? কিন্তু এক্সপ্রেসো কফি মেকারে তো চিনি দুধ আলাদা থাকবে ভাই। আচ্ছা, আপনি জানেন না মনে হয়? না, আমি জানি না, আমি এটা আপনাকে তো বুঝাই দিতেছি। আমার মতো অনেক ভিউয়ার্সও জানে না। হ্যাঁ, অনেক ভিউয়ার্সই জানে না। মানে চিনি আর দুধ আমি কোথায় দিব? এক্সপ্রেসো কফি মেকারে কিন্তু চিনির জন্য প্লাস হচ্ছে দুধের জন্য আলাদা সিস্টেম। সেটা কেমন আমি আপনাকে বলি। যখন আপনার কাপটা এখানে থাকবে, ধরেন আমি একটা কাপ দিয়ে, আচ্ছা কাপ তো নাই আমার কাছে, ধরেন কফি কাপটা যখন এখানে থাকবে, যখন এটা লাইনে থাকবে, এইটা পানিটা যখন ফুল বয়েল হয়ে যাবে, হিটে থাকবে, একদম এই ইন্ডিকেটরটা শো করবে যে আমার এখন পানিটা ফুল টেম্পারেচার গরম হয়ে গেছে। এটা আপনি অন করে দিবেন এখানে, ঠিক আছে? অন করে দেওয়ার পরে আপনার এই যে কাপটা দেখতেছেন, যখন আপনি কফিটা নিবেন, তো কাপে যখন চাপ দিবেন, এই যে কাপটা দেখা যাচ্ছে, কাপটা এই যে এখানে চলে আসছে কাপ। ওকে, যখন আপনি এখানে কফির কাপটা দিবেন, কফিটা যখন আসবে, এই তখনই আপনার কাজ শুরু হচ্ছে। এই যে এক্সপ্রেসো কফি মেকার যেটাকে বলে, যখন আপনি এই যে এক্সপ্রেসোর ফোমটা ফুল যখন স্পিড থাকবে, তখন 100 ডিগ্রি সেলসিয়াস পানিটা স্পিড শো করবে এখানে, গরম পানিটা। আচ্ছা আচ্ছা, এখানে বোঝাই আপনাকে আমি। এই যে দেখেন, এটা হচ্ছে এক্সপ্রেসোর ফোমটা। ওকে, যখন আপনার টেম্পারেচার কমাবে বাড়াবে, এই যে এখানে অন করে দিবে, এখানে দেখছেন এই যে বাষ্পর জন্য এটা অন করে দিতে হবে। ইয়েস, এই যে আমি দেখাই, এই যে বাষ্পর জন্য এটা অন করে দিবে, এই চাপ দিয়ে। এখন আপনি কতটুকু স্পিডে নেবেন, 100 থেকে শুরু করে 300 ডিগ্রি স্পিড আপনার গরম পানিটা বের হবে। ওকে, তখন আপনি গরম পানিটা নেবেন কিসে? একটা কাপ, একটা মগ, যে কোনো জায়গায় একটা জিনিস এখানে ধরবেন, চিনি দুধ দিয়ে এখানে ধরবেন, আর এখানে যখন ওপেন করে দিবেন, স্পিড এটা মিক্স হয়ে যাবে। ও, এইটাই হচ্ছে ওই এক্সপ্রেসো মেশিন যেরকম ভাবে করে সেই কাজ, যেভাবে তৈরি। এই এত ছোট মেশিনে এত কাজ হয়, এত এর থেকে দ্রুত আপনি পাওয়ার কমাতে পারবেন, বাড়াতে পারবেন, একদম সাট করে নিচে আসবে। তার মানে আমি তো ঠান্ডা পানি দিলে সেটারও গরম করে দিতে পারবে। কিন্তু একটা কথা বলি ভাই, যখন এক্সপ্রেসো কাজ যারা করে, যারা বাসা বাড়িতে খায় কিংবা রেস্টুরেন্টে যারা ইউজ করে, তারা এটার প্রসেসটা খুব ভালো জানে। আচ্ছা, কাপটা কিন্তু সোজা নিলে হবে না, হ্যাঁ, একটু নাড়াইতে হয়। না না, কাপটা যদি আপনি সোজা নেন, ওখান থেকে যে গরম পানিটা ছিটে উঠে যাবে, কাপটা কাট করে নিতে হবে। ইয়েস, এখানে যখন দিবেন, সাট করে একদম নিচের দিকে নামবে, তখন আপনার ওই যে দুধ, চিনি আর হচ্ছে কি আপনার পানি যা যা লাগে মিক্স করে এখান থেকে মিক্স হওয়ার সাথে সাথেই কিন্তু আপনার এইখান থেকে কাপটা নেই, তারপর আপনার এই ফোমটা এখানে দিয়ে দিবে। এটাই কাপ, এটাই ফোম, এটাই সবকিছু। এটাকে বলা হয় আপনার এক্সপ্রেসো কফি মেকার। আর ক্যাপুচিনো যেভাবে বানাবে, সেম এইভাবেই ক্যাপুচিনোটা বানাবে, কিন্তু পদ্ধতিটা একটু চেঞ্জ। এটা সবাই জানে যে মানে ক্যাপুচিনো কিভাবে বানাতে হয়। ওকে, এই হচ্ছে মিয়াকো কোম্পানির, এবং এটাও কিন্তু ডিজিটাল। এবং এটা আবার একটু মানে ডিজিটাল, পুরো ডিজিটাল। এটা কিন্তু টাচ সিস্টেম। আচ্ছা, মানে এখানে আর কোনো বাটন নাই, ডাইরেক্টলি আমাদের স্মার্ট সিস্টেম, একদম স্মার্ট সিস্টেম। এটা হচ্ছে টাচ সিস্টেম, এটা হচ্ছে রেগুলেটর, ডিজিটাল সিস্টেম, আর এটা বাটন সিস্টেম। হচ্ছে সাদা সিধা মানুষ, ওনার কোনো ইয়ে নাই। উনি হচ্ছে একদম
কাজ তো তিনটারই এক, কাজ সেম, কাজ তিনটারই সেম, তিনটারই গ্যারান্টি ওয়ারেন্টি সেম, কোয়ালিটিও তিনটার সেম। এখন আপনি বলতে পারেন যে ভাই এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে, হ্যাঁ তাই না? এটাই তো আপনার প্রশ্ন। এগুলা কোম্পানি থেকে কমার্শিয়াল ভাবে যদি ইউজ করেন করেন, বাসার জন্য যদি কেউ ইউজ করেন তো করেন, কোনো সমস্যা নাই। যেভাবে ভালো লাগে আপনি সেভাবেই ব্যবহার করতে পারবেন। আর এগুলার কোম্পানি থেকে 1 বছরের গ্যারান্টি আছে ভাই। 1 বছরের? 1 বছরের ভিতরে আপনার প্রোডাক্ট নষ্ট হয়ে যাক, মোটর জ্বলে যাক, পুড়ে যাক, সম্পূর্ণ কোম্পানি। এখন আপনি দোকানে ব্যবহার করেন, বাসায় ব্যবহার করেন, ডাজন্ট ম্যাটার, আমার কোনো সমস্যা নেই। 1 বছর রাপ এন্ড টাপ ব্যবহার করেন, 1 বছরের মানে কয়েল গ্যারান্টি থাকবে, প্লাস হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এগুলার যে প্রাইস যেগুলো আছে ভাই, একদম 23 এর যেহেতু এগুলার সম্পর্কে আপনাদেরকে আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বক্সে এরকম অ্যাকসেসরিজ কিন্তু দেওয়া থাকবে, হ্যাঁ প্রত্যেকটার সাথে এরকম একটা করে দেওয়া আছে, কোনো সমস্যা। আর মডেল নাম্বার যে বিষয়টা আছে, মডেল নাম্বার যদি দেখেন, এটা সিএম 2009। ওকে, এটার প্রাইস হচ্ছে আপনার 9500 টাকা। ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য রাখবো হচ্ছে 8500 টাকা। 1 মাস 1.5 মাস ভিডিও আপলোড হওয়ার পরের থেকে নিয়ে আপনার 1.5-2 মাস পর্যন্ত এই প্যাকেজটা থাকবে। আচ্ছা, এটা প্রাইস কত? 2009 এর প্রাইস 8500 টাকা। 8500 1000 টাকা ডিসকাউন্ট। ওকে, মানে 9500 1000 টাকা ডিসকাউন্ট, 8500। ওকে, আর এখানে যেটা দেখতেছেন সিএম 2010 এটা মূলত প্রাইস ছিল আপনার 10350 টাকা। আচ্ছা, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য রাখবো হচ্ছে 9250 টাকা। 9250 টাকা। আচ্ছা, আর এই যে 23 এর কালেকশন যেটা দেখতেছেন, এটার মূলত প্রাইস হচ্ছে আপনার 9800 টাকা। ওকে, এটা আপনাদের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে প্রাইস রাখবো হচ্ছে 8850 টাকা। অর্ডার করব কিভাবে আমরা? এটা অর্ডার করবেন হচ্ছে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যারা ভাবেন যে আমাদের শোরুম নাই, আমরা ফুটপাতে ব্যবসা করি, তাদের জন্য অ্যাড্রেস আছে, তারা এসে এখান থেকে দয়া করে আপনাদের কাছে একটা অনুরোধ, আমরা যেহেতু এখানে ব্যবসায়ী করতেছি, আপনাদের সাথে আমরা কোনো চিটারি করতে এখানে বসে নাই, আপনাদের কাছে অনুরোধ, আমাদেরকে 1000 টাকা দিয়ে অন্তত বিশ্বাস করবেন। কারণ আমার এই দোকানে 20 লাখ টাকার মাল আছে, এক্সাম্পল। আপনার 1000 টাকা খায় আমার কি লাভ ভাই? আমার তো ব্যবসা করতে হবে। আসলে অনেকেই কিন্তু ফেক কল করেন, আপনারা অনেকেই আছে, সব কাস্টমার কিন্তু নয়, অনেকেই আছে যে এই প্রোডাক্টটা অর্ডার করে পিক করেন না। সেক্ষেত্রে অ্যাডভান্স ছাড়া যদি ওনারা এটা পাঠায়, আসলে ওইটা গচ্ছা ওনাদেরই যায়। এই জন্য আপনাদের অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনারা সরাসরি আসতে চান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স, ওনাদের একটা শোরুম আছে, 4টা শোরুম আছে, সরি, দোকান নাম্বার 4, 139, 40, 41। তো আজকে এই চমৎকার এসপ্রেসো কফি মেকার দেখে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। মামুন ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।